আসসালামু আলাইকুম। আমি শফিউল বসর আজকে আপনাদের সাথে রয়েছি। আজকে আমরা একটি ফোন শর্ট রিপেয়ার করব। ফোনটার মডেল হচ্ছে রেডমি 6 প্রো। রেডমি 6 প্রো এই ফোনটা আজকে আমরা শর্ট রিপেয়ার করব। আমরা প্রথমত শর্ট রিপেয়ার করার জন্য আমরা যেই মেথডটা অ্যাপ্লাই করেছি, প্রথমে বলবো শর্টটা কীভাবে আমাদের ফাইন্ড আউট হলো। আমরা যখনই এখানে ব্যাটারি সংযোগ করলাম কানেকশনে, ব্যাটারি কানেক্টরে, তখন ঠিক গরম হচ্ছিল আমাদের লাইট এসিটি, লাইট এবং চার্জিং এটি গরম হচ্ছিল। তো আমরা মনে করলাম যে এটা শর্ট, এটা রিমুভ করলাম। এই যে আপনারা দেখছেন যে রিমুভ করে এখানে আমি লাগিয়ে রেখেছি, কিন্তু আসলে এসিটি শর্ট নয়। তো আমরা বাকি শর্টটাকে রিপেয়ার করার জন্য আমরা একটি মেথড অ্যাপ্লাই করব। আসলে মূলত আজকে বোঝার বিষয় হচ্ছে মেথডটা। ব্যস্ততার কারণে আমরা অনেক ভিডিও দিতে পারছি না, সেই জন্য আসলে দুঃখিত। তো এটা এখনও ফোনটি শর্ট যায় নাই, কিন্তু যেহেতু আমরা এটা সুইচিং হিসাবে কাজ করতে চাইছি, এটা লাইট, সুইচিং, চার্জিং, পাওয়ার, অনেকগুলো কাজ করে এটাই। সেই কারণে আমাদের ব্যাটারির পজিটিভে এই মুহূর্তে কেমন সেন্স আছে একটু দেখবো আমরা। দেখুন, পজিটিভ সেন্স আছে, কিন্তু এখানে নেগেটিভ কোনো সেন্স নাই। এমন অবস্থায় কিন্তু ফোনটা অন হবে না, যেহেতু অলরেডি আইসিটা নেই, অন হবে না। তাহলে আমরা স্বাভাবিকভাবে দেখছি কি, যেহেতু নেগেটিভ সেন্স নাই, ফোনটি শর্ট নেই। ওকে, আদৌ ফোনটি শর্ট আছে কিনা আমরা যদি বুঝতে চাই, তাহলে আমাদেরকে মাপতে হবে এখানে কম্পোনেন্টে। যেমন এই ক্যাপাসিটরটি শর্ট থাকবে না, এই ক্যাপাসিটরটি শর্ট থাকবে না। আমরা এখন যদি দেখি যে ক্যাপাসিটরগুলোতে শর্ট দেখাচ্ছে, তাহলে মনে করব শর্ট আছে। আর যদি দেখি যে এখানে ওমস দেখাচ্ছে, তাহলে শর্ট নেই। ওকে, আসুন প্রথম মাপলাম আমরা মিটারের রেঞ্জটাকে কিন্তু শূন্যতে নিয়ে যাব। এই ওকে, এবার আমরা চেক করব শর্ট, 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 শর্ট। এখন এখান থেকে আমরা শর্টটা ফাইন্ড আউট করব। এবার মনে রাখবেন যে এই জাতীয় কাজগুলো যখন আপনি করবেন, তখন কিন্তু আপনাকে এই যেই ক্যাপাসিটর আমরা বলছি, এটার অবশ্যই পজিটিভ এবং নেগেটিভ লাইনটাকে আঁচ করতে হবে, যে কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ। এখানে যদি আপনি পজিটিভ নেগেটিভ ম্যাচ করতে ভুল করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু প্রবলেমটা খুঁজে পাবেন না, গ্রাউন্ডে লাগালে খুঁজে পাবেন না। এটা বোঝার জন্য আমরা একটা ফোন সাথে নিয়েছি, একটি ফোন, এটি ইএমসি রিপেয়ার করার জন্য দিয়েছে গ্রাহক, এটি আমরা সাথে নিলাম। আসুন এবার এখানে বুঝে নিই আমরা কোনটা এখান থেকে পজিটিভ কোনটা নেগেটিভ, কোন লাইনটা সেন্সটা লাইনার, কোনটা গ্রাউন্ড। ওকে, দেখুন এটা লাইনার 20 মাইনাস দেখাচ্ছে, এটা গ্রাউন্ড। তাহলে আমাদের এই প্লেনটা পজিটিভ। ঠিক এই ক্যাপাসিটরের এই মাথা গ্রাউন্ড, এই মাথা পজিটিভ। ওকে, দুটাতে কি সেম কানেকশন? হ্যাঁ, সেম কানেকশন ডেলিভারি হয়েছে, একটা কানেকশন নেই। ওকে, তাহলে এবার আমরা যেটা করব, আমি জায়গায় স্বল্পতার কারণে পাওয়ার সাপ্লাই রাখতে পারলাম না, তবে বলছি একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমরা পাওয়ার সাপ্লাইতে এখন দিলাম 1.8 or 1.9 ভোল্ট। 1.8 বা 1.9 এই জাতীয় ভোল্ট দিতে পারবো আমরা 1.8 বা 9 দিলাম। দিয়ে আমরা পজিটিভটাকে জাস্ট সুই দিয়ে ধরবো, অ্যান্ড গ্রাউন্ডটাকে আমরা যেটা করব সেটা হচ্ছে যে যে কোনো এক জায়গায় গ্রাউন্ড লাগিয়ে দিব। লাগিয়ে দিলাম। এবার আমরা ঠিক পজিটিভ যেখানে পেয়েছি সেখানে আমরা ধরবো এবং দেখবো যে কোথাও গরম হচ্ছে কিনা। ধরলাম, মিটার আমাদের পাওয়ার সাপ্লাই কিন্তু অলরেডি 1.59, প্রায় 2 অ্যাম্পিয়ারের কাছাকাছি দেখাচ্ছে। এখানে গরম হচ্ছে না। এবার এই অবস্থা আমাদের একটু পিছনে ফিরতে হবে, যেহেতু পাওয়ার সেক্টরটা আছে, এখানে ফিরতে হবে, এখানে কোথাও গরম হচ্ছে কিনা দেখতে হবে একটু আমাদেরকে। হ্যাঁ, এই জায়গাটা একটু গরম আঁচ করছি আমি। ও, এই জায়গাটায় আচ্ছা, এটা একটু রজনী যদি ব্লার করি, তাহলে হয়তো কিছুটা দেখা যেতে পারে। যদিও যদি আপনার হাতের আন্তরটা ঠিক থাকে, সেক্ষেত্রে আপনি গেজ করতে পারবেন। অন্যথায় আপনি একটু ঘোলা করে নিলে আমার কাছে মনে হচ্ছে এই জায়গাটা গরম হচ্ছে। ওকে, আমি এই জায়গাটাকে একটু ব্লার করে নিব। ওকে, আমার কাছে মনে হচ্ছে যে এইখানে কোথাও হচ্ছে। তাহলে আমি অপর প্রান্ত থেকে, যেহেতু ওখানে জাম্পার করার সুযোগ থাকছে না, সেক্ষেত্রে আমরা এখানে বোল্ট একটু বাড়িয়ে নিয়ে আমরা 2.2 করে নিলাম। তাহলে আমাদের কম্পোনেন্টটা খুব দ্রুত হয়তো গরম হতে পারে। এখানে দেখা যাচ্ছে কিনা ঠিক বলতে পারছি না, এক হাতে ভিডিও চলছে, সেই জন্য আমরা এখানে ধরলাম, ধরেই জাস্ট উল্টে ফেলবো বোর্ডটাকে। ওকে, যেই গরম হচ্ছে সেই গরমে কিন্তু ইয়ে হচ্ছে না, কি বলে, ধোঁয়া উঠছে না, বাট গরম হচ্ছে। গরম হচ্ছে মিনস
এই যে এই ক্যাপাসিটরটা গরম হচ্ছে কিন্তু ধোঁয়া উঠছে না। আচ্ছা, ধোঁয়া ওড়ার জন্য আমরা যেটা করতে পারি, আমরা এই ক্যাপাসিটরটার গ্রাউন্ডে স্পার্ক করতে পারি। ওকে, এটা শর্ট দেখাচ্ছে, আমরা এটাই দেখবো যে কোনটা পজিটিভ লাইন। ওহ, ওইটা তো একদম নিচে পড়ে গিয়েছে। 5 নম্বর ক্যাপাসিটর, 1 2 3 4 5 ভিতরে পড়ে গিয়েছে, তাহলে তার হচ্ছে না। তাহলে আমাদেরকে ওইটাই আগেরটাই, এটা দিয়েই আমাদের মাপতে হবে, এটা কোনো ওয়ে নেই। আমরা গ্রাউন্ডটাকে এখানে ঢুকিয়ে দিই। ওকে, যদিও দুজন থাকলে সুবিধা হতো, কেউ একজন আমরা ওইটা ধরতো আর একজন স্পার্ক করতো। আবার একটু ঘোলা করে নিব। বোল কম দেওয়ার কারণে হালকা গরম হচ্ছে, এটা বোঝা যাচ্ছে না আসলে। আমরা এখন মিটারটাকে ডায়াগনিক্স মোড করে দিলাম। 2 ভোল্ট সামথিং থাকলো, কিন্তু মোডটা দিলাম ডায়াগনিক্স মোড। দেখুন, ওকে, দেখুন কিন্তু পুরো গিয়েছে, কিন্তু এটা ক্লিয়ার। আবার আমরা দেখিয়ে দিচ্ছি একটু। কাজ করতে হলে আপনাকে স্টাডি করতে হবে। আপনি স্টাডি করবেন না, মনে করবেন যে কাজ হয়ে যাবে, ভুল ধারণা। কোনো সুযোগ নেই, প্রচুর পরিমাণে স্টাডি করতে হবে। আমি এটাকে আবার একটু ঘোলা করছি আপনাদেরকে সহজ করার জন্য, তখন হয়তো দ্রুততার কারণে বুঝতে পারেন নাই। ওকে, আমি পাওয়ার সাপ্লাই কিন্তু ডায়াগনিক্স মোডে দিয়েছি, বারবার বলছি, মনে রাখতে হবে কিন্তু এটা। আমি ধরবো, জাস্ট ধরে উল্টে দিব বোর্ডটাকে, দেখুন। ওকে ওকে, আর বেশি করা যাবে না, বেশি করতে গেলে আমাদের পাওয়ার আইসি ড্যামেজ হয়ে যেতে পারে। এবার আমরা জাস্ট এটাকে রিমুভ করে দিব, না লাগালে কোনো সমস্যা নেই। এটা অলরেডি গরম, এটা গলে গিয়েছে। ওকে, আমাদের আশা করছি আমাদের টাস্কটা কমপ্লিট হয়েছে। তারপর আমরা একটু দেখবো এই শর্টটা গেল কিনা। শর্ট কোথায় বুঝবো? সেই ক্যাপাসিটরে, যেই ক্যাপাসিটর বলেছিলাম যে এই দুইটা ক্যাপাসিটর, এটাতে শর্ট গেলে বুঝবো যে শর্ট চলে গিয়েছে। এই প্রান্ত গ্রাউন্ড, দেখুন এটাতে এখন কিন্তু শর্ট নাই আর। ওকে, শর্ট নাই, নেগেটিভ সেন্স নাই, যেহেতু আইসিটা খোলা সেই জন্য। ওকে, ঠিক আছে, আমরা এখন আইসিটা লাগাই দিলে আমাদের ফোনটা চালু হয়ে যাবে। আসুন এবার আমরা আইসিটা লাগানোর পর্যায়ে যাই। আইসি লাগানোর কিছু মেথড আছে, আমরা এর আগে হয়তো বলেছি, আবারও বলবো, বারবার বলবো, কোনো সমস্যা নেই। তো আইসির মেথডটা আজকে দেখাবো আমরা। আইসি আপনি লাগানোর যে মেথড, সেটা আপনি যে কোনোভাবে অ্যাপ্লাই করতে পারেন। আপনি যেদিকেই আপনার সুবিধা হয় আপনি সেদিকে এটাকে ক্লিন করতে পারেন। আমরা যে মেথডটা করি সেই মেথডটা আপনাকে দেখাচ্ছি। পেস্ট, বেসিক্যালি আমরা পেস্ট বানিয়ে নিই, রজন যুক্ত করে বানিয়ে নিই। ভালো পেস্ট ইউজ করতে পারলে ভালো, ওতে কোনো অসুবিধা নেই। ভালো পেস্ট অনেক এক্সপেন্সিভ, অনেকে হয়তো কিনতে পারে না। আমি আগে আমার আয়রনের মাথাটা একটু ইয়ে করে নিব। ওটা কালো হয়ে গেছে রীতিমতো। ওকে, একটু করলে চলবে। আমরা বলগুলোকে একটু ক্লিন করে নেব। মনে রাখবেন, গ্লাস আইসি বেশিক্ষণ ঘষাঘষি করা যাবে না এটাতে। অনেকে একটু ক্লিন করা যায়, অনেকক্ষণ ঘষাঘষি করে, ঘষাঘষি করতে গিয়ে বল একটার সাথে একটা লেগে যায়। দেখুন এই যে লেগে যাচ্ছে, বেশিক্ষণ ঘষাঘষি করা যাবে না, হালকা পেস্ট ইউজ করতে হবে একটু। ওকে, আমি কাছ থেকে দেখে নিব, যেহেতু ওখানে ক্যামেরার কারণে ডিস্টেন্স সৃষ্টি হয়েছে। ওকে, একটু ওয়াশ করে কাছে দেখে নেব যেটা কেমন, বলগুলো কেমন উঠেছে, বা উঁচা নিচে কোনো বলে উঁচা নিচে আছে কিনা। হ্যাঁ, সামান্য উঁচা নিচে আছে এবং 1-2টা বল শর্টেজও আছে। পুনরায় আমাদেরকে এটা ক্লিন করতে হবে। এটা মূলত আয়রনের ময়লার কারণে হয়। খেয়াল রাখবেন, আয়রন সবসময় পরিষ্কার থাকতে হবে। ওকে, তোমরা মিক্স যুক্ত করে নিতে পারি। এক একজনের আইসি লাগানোর মেথড এক রকম আসলে।
এখন আশা করা যায় আগের চেয়ে ক্লিন হয়েছে। এবার আমি এই আইসিটাকে আরেকটু ক্লিন করে নিব। অলরেডি সাফ করেছি আমি, তো এটা আমার বুঝ মতো হয় নাই, আমি আরেকটু ক্লিন করে নেব এটাকে। সেটা হচ্ছে আইসির বলগুলো একটু সমান করে নেব। এটা কিন্তু আসলে একটা মেথড, এটা হিডেন মেথড বলতে পারেন। এই মেথডটা কেউ দেখায় না। আমরা আসলে দেখা না দেখার বিষয় বলছি না, প্রত্যেকটা টেকনিশিয়ান তার নিজের মতো করে সে স্ট্রং। আমরা যদি মনে করি যে আমরা স্ট্রং আর কেউ কম জানে, ভুল কথা। সবাই জ্ঞানী, পৃথিবীর সকল মানুষ জ্ঞানী, এক এক সেক্টরে এক একজন জ্ঞানী। বলটা ঝেড়ে নিব, বলগুলো ঝেড়ে মানে সমান করে নিচ্ছি বলগুলো। যদি কোনো কারণে আমাদের আয়রনের লেগেও থাকে সেক্ষেত্রে বলটা একটু সমান করে নিচ্ছি, একটু চান্সে থাকতে পারে। আমি একটু মাইক্রোস্কোপ দিয়ে দেখে নিচ্ছি যে আইসির বলটি সমান হয়েছে কিনা। মাইক্রোস্কোপে দেখছি ক্লিন আছে, বাট তারপর একটু ক্লিন করতে হবে। এবার আগের চেয়ে একটু ভালো হয়েছে। ওকে, এবার আমরা আইসির মার্কটা দেখে নিব। যেহেতু আমাদের কাছে একটা ফোন আছে, যদি আমি মার্ক দেখে নিয়েছি, তারপর যেহেতু একটা ফোন আছে, আর একটু ভালো করে মার্কটা দেখে নিব আমি। ওই কর্নারে, যদি আমরা দিক থেকে লাগাই, ওই কর্নারে, ডান পাশে কর্নারে। মার্কটা একদম কম বোঝা যাচ্ছে। হ্যাঁ, মাপটি পেয়েছি আমি। এইভাবে এই ফাইন। এয়ারবোর্ডটাকে আমি স্ট্যান্ডে বসিয়ে নিব। আইসি হচ্ছে আসলে মূলত ব্যালেন্সের জিনিস। আসলে আপনার হাত যত ব্যালেন্স থাকবে, আপনি আইসি তত সুন্দর লাগাতে পারবেন। হাত যত ব্যালেন্স নষ্ট হবে, তত আপনার আইসি লাগাতে সমস্যা সৃষ্টি হবে। আমরা এসিতে লাগানোর জন্য কিছু পদ্ধতি অ্যাপ্লাই করব। এসিটা এখানে নিলাম, আমরা সমান করে নিব, বলগুলো একদম সমান সমান করে নিব। সমান করে নিয়ে যখন মনে সমান হচ্ছে তখনই হট করে নিব। এই আমরা এখন মনে করছি যে এটা সমানের পর্যায়ে আছে। আমার এদিকে ধরাটা আমার একটু ইজি হচ্ছে না, ডিস্টেন্সটা বেশি হয়েছে। আমি বোর্ডটাকে এভাবে সোজা করব, বা এইভাবে করতে পারি ধরাটা ইজি হওয়ার জন্য। আইসি ব্যালেন্সিং ধরাটা খুব গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে ব্যালেন্স যদি সমস্যা হয় আপনার,
আইসি কিন্তু আপনি বসাতে পারবেন না। ওকে, এবার ব্যালেন্স রাখতে কাছে আসছে। এবার আমরা আইসিটাকে সমান করে ধরবো, এভাবে হালকা হিট দিবে এটাকে। ছেড়ে দেব, হালকা ফু দিতে পারেন, মানে আইসিটা একটা কোণ লাগার জন্য। দেখবো যে একটা কোণ লাগছে কিনা আইসিটা। হ্যাঁ, লেগেছে এক কোণা যদি লেগে গিয়ে থাকে তাহলে আপনার কাজ কিন্তু সহজ হয়ে গিয়েছে। এবার আপনি এটাকে একটু হালকা হিট দিতে পারেন। হিট দিয়ে এটাকে আমার ডান্সিং করবো, এটা আমরা বলছি ডান্সিং মোড। হিট দিয়ে জাস্ট ডান্স করিয়ে নেব, ডান্স করলে রেগুলেট বসে যাবে। ওকে, ফিনিশ, বসে গিয়েছে। আইসিটা যদি টেকনিক্যাল কোনো সমস্যা না থাকে বা আইসিটা ড্যামেজ হয়ে না থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের ফোনটা এখন অন হবে। আর এক্ষেত্রে একটু বলে রাখি, ফোনটা এমন অবস্থা আমার কাছে আসছে যে বোর্ডটা ব্যান। দেখুন বোর্ডটা ব্যান, কিন্তু এই জায়গাটা বাঁকা, এটা যেরকম স্ট্রিট কিন্তু স্ট্রিট না, দেখুন একটু বাঁকা কিন্তু বোর্ডটা। তো এই অবস্থা চালু ছিল, অন ছিল। তো একজন টেকনিশিয়ান ডিসপ্লে লাগিয়েছে, সেখানে নতুন ডিসপ্লে লাগিয়েছে এটাতে। আচ্ছা, আমরা দেখবো এখন আইসি লাগানোর পর ফোনটা শর্ট হলো কিনা, এটা দেখাটা গুরুত্বপূর্ণ। আইসি লাগিয়ে সার্কিট কানেকশন দেওয়ার আগে অবশ্যই দেখতে হবে শর্ট হয়েছে কিনা। দেখুন শর্ট হয়নি, এটা একটু অবস্থান দেখাচ্ছে যেহেতু বোর্ডটা গরম আছে। ঠান্ডা হলে সেন্সার কমে যাবে। বোর্ডটা ঠান্ডা হতে পারে, একটু ঠান্ডা একটু সময় দেবো আমরা। পাওয়ার সোর্স একটু চেক করে নিতে পারি যে বোর্ডটা শর্ট হয়েছে কিনা, যেহেতু একটু নেগেটিভ সেন্স দেখাচ্ছে হট অবস্থায়। না, শর্ট আছে, হালকা শর্ট আছে এটাতে, হালকা মানে এই আইসিটাও শর্ট। আমরা একটু আগে যে শর্টটা করলাম সেটা গেল, আইসিটাও শর্ট। আসলে অতিরিক্ত হিটিংয়ের কারণে, অতিরিক্ত শর্টের কারণে এই আইসিটাও শর্ট হয়ে গিয়েছে। আমাদেরকে একটা আইসি লাগাতে হবে। এই মুহূর্তে আমাদের কাছে আইসি নেই, আইসি আমরা লাগাবো, দেখে নিব যে কম্পোনেন্টগুলো। দেখুন আইসি লাগার পর ওভার সেন্স হয়ে গেছে, এত সেন্স কিন্তু ছিল না, ওভার সেন্স হয়ে গেছে এটা। আর আইসি রিমুভ করার পরে কিন্তু যখন শর্ট গেছে তখন কিন্তু এত সেন্স ছিল না, এখন অনেক সেন্স চলে আসছে। আইসিটাতে শর্ট আছে। লাগাতে কোনো কোথাও সমস্যা ছিল সেটা দেখবো আমরা। না, একুরেট। একটু মাইক্রোস্কোপে দেখে নিব যে লাগাতে কোথাও সমস্যা হচ্ছিল কিনা, হয়েছে কিনা। না, লাগাতে কোনো সমস্যা হয় না আইসিতে। ওকে, আইসিডি শর্ট। এখন যে অবস্থায় সেন্স আছে এই অবস্থায় অন হয় কি একটু দেখবো। যদি অন হয় প্রচণ্ড গরম হবে কিন্তু। কালকে আইসিটি চেঞ্জ করবো, আমি একটা আইসি লাগাবো। না, প্রচুর গরম হচ্ছে, শর্ট এখন গরম হয়ে যাচ্ছে। আগে ছিল আমাদের 2 থেকে 3 অ্যাম্পিয়ার শর্ট, এখন হয়েছে এটা 30-35 অটোসেন্স। 30-35 যে অটোসেন্সটা আছে এটা আইসি থেকে আসছে। আসলে এই শর্টগুলো খুঁজে বের করতে একটু সময় লাগে, সময়ের ব্যাপার আসলে। এখন তো আমরা এই শর্টটা পেয়ে গেছি, এটা আমাদের আইসি চেঞ্জ করলে আমাদের হয়ে যাবে। এমন অবস্থায় পাওয়ার সুইচে ক্লিক নিচ্ছে কিনা একটু আমরা চেক করবো আসলে। এমন তো পাওয়ার সুইচে 33-35 সেন্স দেখাচ্ছে। পাওয়ার সুইচ ক্লিক করলে না, সেটা চেঞ্জ করতে হবে, এটার জন্য অ্যাম্পিয়ার আপ হচ্ছে না। অ্যাম্পিয়ার আপ হচ্ছে না। আইসিটা যে শর্ট আছে এটা আমি আসলে বুঝি নাই, তাহলে একটা নতুন আইসি আসতে নিয়ে আসতাম, যেহেতু আমরা বাসায় কাজ করছি।